শেহরিন, চলো আজকে আমরা ইংরেজি 6 সিজন নেম পড়বো। তুমি তো জানো 6 সিজন নেম কি কি? সামার, রেইনি সিজন, অটাম, লেট অটাম, উইন্টার, স্প্রিং। ভেরি গুড। ইয়েস। তুমি কি এখন একা একা বলতে পারবে? বলো তো। সামার, রেইনি সিজন, অটাম, লেট অটাম, উইন্টার, spring. yes. Summer, rainy season, autumn, late autumn, winter, spring.